समुदाय के लोग वहां मौजूद हैं, उनका अभिवादन स्वीकार कर रहे हैं। प्रधानमंत्री के चेहरे पे जो मुस्कुराहट उसको साफ तौर पर देखा जा सकता है। प्रधानमंत्री ने अपनी बात सामने रखेंगे आपसे कुछ देर बाद। जय हरि बोल, जय हरि बोल, हरि बोल, हरि बोल, जय हरि बोल। बांग्लादेश सरकार के गणमान्य प्रतिनिधि कृषि मंत्री डॉक्टर मोहम्मद अब्दुल रजाक जी, श्री शेख सलीम जी, लेफ्टिनेंट कर्नल मोहम्मद फारूक खान जी, भारत की संसद में मेरे अनन्य सहयोगी और मेरे मित्र श्री श्री हरिचंद ठाकुर जी परंपरा और मूल्यों का प्रतिनिधित्व कर रहे श्रीमान शांतनु ठाकुर जी, भारत से आए ऑल इंडिया मातवा महासंघ के प्रतिनिधि श्री श्री हरिचंद ठाकुर जी में अनन्य श्रद्धा रखने वाले मेरे बहनों और भाइयों और सभी सम्मानित साथियों, आप सबको आदरपूर्वक नमस्कार। बांग्लादेश सरकारेर माननीय प्रतिनिधि कृषि मंत्री डॉक्टर मोहम्मद अब्दुल रज्जाक जी, श्री शेख सलीम जी, लेफ्टिनेंट कर्नल मोहम्मद फारूक खान जी, भारत संसदे आमार सहयोगी एवं आमार बंधु श्री श्री हरिचंद ठाकुर जी परिवार ऐतिह्य और मूल्यर प्रतिनिधित्वकारी श्री शांतनु ठाकुर जी, भारत थेके आसा अल इंडिया मतुआ महासंघर प्रतिनिधि श्री श्री हरिचंद ठाकुर जी प्रति अनंत श्रद्धाशील आमार बोन और भाईरा एवं बांग्लादेशेर समस्त सम्मानित बंधुरा नमस्कार। लेफ्टिनेंट कर्नल मोहम्मद फारूक खान जी, श्री श्री सहयोगी एवं हरिचंद ठाकुर जी की कृपा से ओराकांदी ठाकुरबाड़ी की भारत थेके आशा इस पुण्य भूमि को प्रणाम करने का सौभाग्य मिला है। मैं श्री श्री हरिचंद ठाकुर जी, श्री श्री गुरुचंद ठाकुर जी के चरणों में शीश झुकाकर नमन करता हूं। आज श्री श्री हरिचंद ठाकुर कृपाय आमार ओराकांदी ठाकुर बाड़ीर एई पुण्य भूमि के प्रणाम करार सौभाग्य होयेछे। आमी श्री श्री हरिचंद ठाकुर जी, श्री श्री गुरुचंद ठाकुर जीर श्री चरणे मस्तक नत करे प्रणाम जानाई। अभी मेरी यहां कुछ महानुभाव से बात हो रही थी तो उन्होंने कहा, किसने सोचा था कि भारत का प्रधानमंत्री कभी ओराकांदी आएगा। मैं आज वैसा ही महसूस कर रहा हूं जो भारत में रहने वाले मातवा संप्रदाय के मेरे हजारों लाखों भाई बहन ओराकांदी आकर जो महसूस करते हैं, आज मैं भी वही महसूस कर रहा हूं। मैं आज यहां आया तो मैंने उनकी तरफ से भी इस पुण्य भूमि को चरण स्पर्श किया है। आमी आज ठीक तेमनटाई अनुभव करछी। भारते थाका मतुआ सम्प्रदायर हजार हजार लक्ष लक्ष भाई बोनेरा ओराकांदी एसे जेमन अनुभव करें, आमी आज ठीक तेमनटाई अनुभव करछी। आमी आज एखाने एसेछी से कारणे आमी तादेर पक्ष थेकेओ एई पुण्य भूमिर चरण स्पर्श करेछी। इस दिन की, इस पवित्र अवसर की प्रतीक्षा मुझे कई वर्षों से थी। साल 2015 में जब मैं प्रधानमंत्री के तौर पर पहली बार बांग्लादेश आया था, तभी मैंने यहां आने की इच्छा प्रकट की थी। वो मेरी इच्छा, वो मेरी कामना आज पूरी हुई है।
এই দিনের এই পবিত্র মুহূর্তের প্রতীক্ষা আমার বহু বছর ধরে ছিল। 2015 সালে যখন আমি প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার বাংলাদেশে আসি, তখনই আমি এখানে আসার ইচ্ছে ব্যক্ত করেছিলাম। আমার সেই প্রত্যাশা, সেই কামনা আজ পূর্ণ হলো। মুঝে লাগাতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরজিকে অনুনায়ীয়া উনসে প্রেম ও স্নেহ হমেশা মিলতা রহা হয়। উনকে পরিবার কা আপনাপন মুঝে মিলতা রহা হয়। মে আজ ঠাকুর বাড়িকে দর্শন লাভ কে পিছে উনকে আশীর্বাদ কা প্রভাব ভি মানতা হুঁ। আমি নিয়মিতভাবে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অনুগামীদের থেকে ভালোবাসা ও স্নেহ পেয়েছি, তার পরিবারের সদস্যদের ঘনিষ্ঠতা পেয়েছি। আমি আজ ঠাকুরবাড়ির এই দর্শন লাভের জন্য তাদের আশীর্বাদের প্রভাব রয়েছে বলেই মনে করি। মুঝে ইয়াদ হ্যায় পশ্চিম বঙ্গাল মে ঠাকুর নগর মে মে জব গয়া থা তো হ্যাঁ মেরে মতওয়া ভাই বহনো নে মুঝে পরিবার কে সদস্য কি তরহ বহুত প্যার দিয়া থা। বিশেষ তৌর পর বড়োমা, বড়োমা কা অপনত্ব, মা কি তরহ উনকা আশীর্বাদ মেরে জীবন কে অনমোল পল রহে হ্যায়। আমার মনে আছে পশ্চিমবঙ্গের ঠাকুরনগরে আমি যখন গিয়েছিলাম, সেখানে আমার মতুয়া ভাই বোনেরা আমাকে নিজেদের পরিবারের সদস্যদের মতো অনেক ভালোবেসেছেন। বিশেষ করে বড় মা, বড় মার স্নেহ, মায়ের মতো তার আশীর্বাদ, সেটি আমার জীবনের জন্য এক অমূল্য সময় ছিল। পশ্চিম বঙ্গাল মে ঠাকুর নগর সে বাংলাদেশ মে ঠাকুর বাড়ি তক বেশি হি শ্রদ্ধা হ্যায়, বেশি হি আস্থা হ্যায় আর বেসা হি অনুভব হ্যায়। পশ্চিমবঙ্গের ঠাকুরনগর থেকে বাংলাদেশের ঠাকুর বাড়ি পর্যন্ত একই রকমের শ্রদ্ধা রয়েছে, একই রকমের আস্থা রয়েছে আর একই রকমের অনুভূতি রয়েছে। মে বাংলাদেশকে রাষ্ট্রীয় পর্ব পর ভারতকে 130 কোটি ভাই বহনো কি তরফ সে আপকে লিয়ে প্রেম আর শুভকামনায় লায়া হুঁ। আপ সভি কো বাংলাদেশ কি আজাদি কে 50 সাল পুরে হোনে পর ঢেরো বধাই, হার্দিক শুভকামনায়। আমি বাংলাদেশের জাতীয় অনুষ্ঠানে ভারতের 130 কোটি ভাই বোনের পক্ষ থেকে আপনাদের জন্য শুভেচ্ছা নিয়ে এসেছি। আপনাদের সকলকে বাংলাদেশের স্বাধীনতার 50 বছর পূর্ণ হওয়ায় অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কাল ঢাকা মে ন্যাশনাল ডে কার্যক্রম কে দৌরান মানে বাংলাদেশ কে শৌর্য পরাক্রম কি উস সংস্কৃতি কি অদ্ভুত ঝাঁকি দেখি, জিসে ইস অদ্ভুত দেশ নে সহজ কর রাখা হ্যায় আর জিসকা আপ বহুত প্রমুখ হিস্সা হ্যায়। গতকাল ঢাকায় ন্যাশনাল ডে অনুষ্ঠানের সময় আমি বাংলাদেশের শৌর্য, ক্ষমতার, তার সংস্কৃতির অপূর্ব প্রদর্শন দেখি, যা এই অপূর্ব দেশকে সমৃদ্ধ করেছে আর যার আপনারা খুব গুরুত্বপূর্ণ অংশ। ইহা আনে কে পহলে মে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি সমাধি সৌধ পর গয়া, বহা শ্রদ্ধা সুমন অর্পিত কিয়ে। শেখ মুজিবুর রহমান জি কা নেতৃত্ব, উনকা ভিজন আর বাংলাদেশ কে লোগো পর উনকা বিশ্বাস এক মিসাল হ্যায়। এখানে আসার আগে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধে গিয়েছি, সেখানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছি। শেখ মুজিবুর রহমানজির নেতৃত্ব, ওনার ভিশন
আর বাংলাদেশের লোকেদের ওপর ওনার বিশ্বাস এক উদাহরণ স্বরূপ। আজ জিস তরহ ভারত বাংলাদেশ কি সরকারে দোনো দেশো কে স্বাভাবিক সম্বন্ধ কো মজবুত কর রহি হ্যায়, সাংস্কৃতিক রূপ সে ইহি কাম ঠাকুরবাড়ি আর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জি কে সন্দেশ দশকো সে করতে আয়ে হ্যায়। আজ যেভাবে ভারত বাংলাদেশের সরকার দুদেশের স্বাভাবিক সম্পর্ককে শক্তিশালী করছে, সাংস্কৃতিকভাবে এই কাজই ঠাকুরবাড়ি এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরজির বার্তা বহু দশক ধরে করে আসছে। এক তরহ সে ইয়ে স্থান ভারত আর বাংলাদেশ কে আত্মিক রিশতো কি তীর্থস্থলী হ্যায়। আমারা রিশতা জন সে জন কা রিশতা হ্যায়, মন সে মন কা রিশতা হ্যায়। একভাবে এই স্থান ভারত ও বাংলাদেশের আত্মিক সম্পর্কের তীর্থক্ষেত্র। আমাদের সম্পর্ক মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, মনের সঙ্গে মনের সম্পর্ক। ভারত আর বাংলাদেশ দোনোই দেশ আপনি বিকাশ কো আপনি প্রগতি সে পুরে বিশ্ব কি প্রগতি দেখনা চাহতে হ্যায়। দোনোই দেশ দুনিয়া মে অস্থিরতা আতঙ্ক আর অশান্তি কি জগহ স্থিরতা প্রেম আর শান্তি চাহতে হ্যায়। ভারত এবং বাংলাদেশ উভয় দেশই নিজেদের বিকাশ নিজেদের প্রগতির চেয়ে সমগ্র বিশ্বের উন্নতি দেখতে চায়। উভয় দেশই পৃথিবীতে অস্থিরতা সন্ত্রাস এবং অশান্তির পরিবর্তে স্থিতিশীলতা প্রেম এবং শান্তি চায়। ইহি মূল্য ইহি শিক্ষা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর দেবজি নে হমে দিয়েছি। আজ সারা বিশ্ব জিন মূল্যোঁ কি বাত করতা হ্যায়, মানবতাকে জিস ভবিষ্য কা সপনা দেখতা হ্যায়, উন মূল্যোঁ কে লিয়ে শ্রী শ্রী হরিচাঁদ জি নে আপনা জীবন সমর্পিত কিয়া থা। এই মূল্য এই শিক্ষা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর দেবজি আমাদের দিয়েছিলেন। আজ সমগ্র বিশ্ব যেই মূল্যবোধের কথা বলে, মানবতার যেই ভবিষ্যতের স্বপ্ন দেখে, সেই মূল্যবোধের জন্য শ্রী শ্রী হরিচাঁদজি নিজের জীবন উৎসর্গ করেছেন। মহান কবি শ্রী মহানন্দ হালদার নে শ্রী শ্রী গুরুচাঁদ চরিত মে লিখা হ্যায়, তপশীল জাতি মধুজ্জা যা কিছু হয়েছে হরিচন্দ কল্প রোক্ষ সকলি ফেলছে। অর্থাৎ শোষিত পীড়িত দলিত বঞ্চিত সমাজ নে যো কুছ ভি চাহা যো কুছ হাসিল কিয়া ও শ্রী শ্রী হরিচাঁদ জি জেসে কল্প বৃক্ষ কাহি ফল হ্যায়। মহান কবি শ্রী মহানন্দ হালদার শ্রী শ্রী গুরুচাঁদ চরিতে লিখেছিলেন, তপশীল জাতি মাধুর্য যা কিছু হয়েছে হরিচাঁদ কল্প বৃক্ষ সকলই ফেলেছে। অর্থাৎ নির্যাতিত নিপীড়িত দলিত অবহেলিত সমাজ যা কিছু চেয়েছে যা কিছু পেয়েছে তা শ্রী শ্রী হরিচাঁদ জির মতো কল্প বৃক্ষেরই ফল। শ্রী শ্রী হরিচাঁদ জি কয় দিখায়ে মার্গ পর হি চলতে হুয়ে আজ হাম এক সমান সমরস সমাজ কি তরফ বড় রহে হ্যায়। উনহোনে উস দৌর মে মহিলাওঁ কি শিক্ষা উনকি সামাজিক ভাগিদারি কে লিয়ে কাম শুরু কর দিয়া থা। আজ হাম মহিলা সশক্তিকরণ কে প্রয়াসো কো পুরে বিশ্ব মে আগে বড়তা দেখ রহে হ্যায়।
শ্রী শ্রী হরিচাঁদজির দেখানো পথে চলে আজ আমরা একটি সমান ও সামঞ্জস্যপূর্ণ সমাজের দিকে এগোচ্ছি। উনি সেই সময়ে মহিলাদের শিক্ষা, তাদের সামাজিক অংশীদারিত্বের জন্য কাজ শুরু করে দিয়েছিলেন। আজ আমরা মহিলাদের ক্ষমতায়নের প্রচেষ্টায় সমগ্র বিশ্বকে এগিয়ে যেতে দেখছি। জব হাম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে সন্দেশ কো সমঝতে হ্যায় হরি লীলা অমৃত কা পাঠ করতে হ্যায় তো এসা লগতা হ্যায় জেসে উনহোনে আগে কি সদিও কো পহলে হি দেখ লিয়া থা। উনকে পাস এক দিব্য দৃষ্টি থি, এক অলৌকিক প্রজ্ঞা থি। যখন আমরা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বার্তা বুঝি, হরিলীলা অমৃত পাঠ করি, তখন মনে হয় যে উনি ভবিষ্যৎ কালকে আগেই দেখে নিয়েছিলেন। ওনাদের কাছে একটি দিব্য দৃষ্টি ছিল, একটি অলৌকিক ক্ষমতা ছিল। গুলামিকে উস দৌর মে ভি উনহোনে সমাজ কো ইয়ে বাতায়া কি হামারি বাস্তবিক প্রগতি কা রাস্তা ক্যা হ্যায়। আজ ভারত হো ইয়া বাংলাদেশ, সামাজিক একজুটতা সমরসতা কে উনি মন্ত্রো সে আপনে ভবিষ্য কা নির্মাণ কর রহে হ্যায়, বিকাশ কে নয়ে আয়াম ছু রহে। পরাধীনতার সেই সময়েও তিনি সমাজকে এটি বলেছিলেন যে আমাদের বাস্তবিক প্রগতির রাস্তা কি। আজ ভারত হোক বা বাংলাদেশ, সামাজিক সংঘবদ্ধতা অভিন্নতার সেই মন্ত্রেই নিজেদের ভবিষ্যৎ নির্মাণ করছে, বিকাশের নতুন লক্ষ্যকে স্পর্শ করছে। সাথিও শ্রী শ্রী হরিচাঁদ দেবজিকে জীবনে হমকো এক অর শিখ দি হ্যাঁনে ঈশ্বরীয় প্রেম কা ভি সন্দেশ দিয়া, লেকিন সাথ হি হমে হমারে কর্তব্যো কা ভি বোধ করায়া। উনহোনে হমে ইয়ে বাতায়া কি উৎপীড়ন আর দুঃখ কে বিরুদ্ধ সংঘর্ষ ইয়ে ভি সাধনা হ্যায়। বন্ধুরা, শ্রী শ্রী হরিচাঁদ দেবজির জীবন আমাদের আরেকটি শিক্ষা দিয়েছে। উনি ঈশ্বরীয় প্রেমেরও বার্তা দিয়েছেন, কিন্তু একই সাথে আমাদের কর্তব্যের বিষয়েও সচেতন করেছেন। উনি আমাদের বলেছেন যে অত্যাচার এবং দুঃখের বিরুদ্ধে লড়াইও এক ধরনের সাধনা। আজ শ্রী শ্রী হরিচাঁদ দেবজিকে লাখো করোড়ো অনুয়ায়ী, চাহে ও ভারত মে হো, বাংলাদেশ মে হো ইয়া ফির কহি অর, উনকে বতায়ে মার্গ পর চল রহে হ্যায়। মানবতা কে সামনে জো ভি সংকট হ্যায় উনকে সমাধান মে সহযোগ কর রহে হ্যায়। আজ শ্রী শ্রী হরিচাঁদ দেবজির লক্ষ কোটি অনুগামী, তা সে ভারতেই হোক অথবা বাংলাদেশেই হোক বা অন্য কোথাও, তার দেখানো পথে চলেছেন। মানবতার সম্মুখে যে সংকট রয়েছে তার সমাধানে সাহায্য করছেন। মেরা সৌভাগ্য হ্যায় কি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরজি কি বিরাসত কো সম্মান রহে শান্তনু ঠাকুরজি, ভারত মে সংসদ মে মেরে সহযোগী হ্যায়। হালাকি আয়ু মে মুঝসে ছোটে হ্যায়, লেকিন মুঝে ভি উনসে বহুত কুছ সিখনে কো মিলতা হ্যায়। ইসকা কারণ ইয়হি হ্যায় কি উনহোনে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জি কি মহান শিক্ষাও কো আপনে জীবন মে উতারা হুয়া হ্যায়। ও বহুত কর্মঠ হ্যায়, সমাজ কে লোগো কে লিয়ে সংবেদনশীলতা কে সাথ দিন রাত প্রয়াস করতে হ্যায়। আমার সৌভাগ্য যে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ঐতিহ্যকে বয়ে নিয়ে চলা শান্তনু ঠাকুরজি সংসদে আমার সহযোগী। যদিও বয়সে উনি আমার চেয়ে ছোট, কিন্তু আমিও ওনার কাছ থেকে
অনেক কিছু শিখতে পারি। এর কারণ হলো উনিও শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরজির মহান শিক্ষা নিজের জীবনে গ্রহণ করেছেন। উনি খুবই কর্মঠ, সমাজের লোকেদের জন্য সংবেদনশীলতার সঙ্গে দিন রাত প্রচেষ্টা করেন। সাথীয়, আজ ভারত আর বাংলাদেশ কে সামনে জিস তরহ কি সমান চুনৌতিয়া হ্যায় উনকে সমাধান কে লিয়ে শ্রী শ্রী হরিচাঁদ দেবজি কি প্রেরণা বহুত অহম হ্যায়। দোনোঁ দেশোঁ কা সাথ মিলকর হর চুনৌতি কা মুকাবলা করনা জরুরি হ্যায়, ইহি হামারা কর্তব্য হ্যায়, ইহি ইন দোনোঁ দেশোঁ কে করোড়ো লোগো কে কল্যাণ কা মার্গ হ্যায়। বন্ধুরা, আজ ভারত এবং বাংলাদেশের সামনে যে ধরনের একই রকম চ্যালেঞ্জ রয়েছে তার সমাধানের জন্য শ্রী শ্রী হরিচাঁদ দেবজির অনুপ্রেরণা খুব গুরুত্বপূর্ণ। দু দেশের একজোট হয়ে প্রত্যেকটি চ্যালেঞ্জের মোকাবিলা করা উচিত, এটি আমাদের কর্তব্য, এটি দু দেশের কোটি কোটি জনগণের কল্যাণের পথ। করোনা মহামারীকে দৌরান ভারত আর বাংলাদেশ দোনোহি দেশোনে আপনে ইস সামর্থ্য কো সিদ্ধ করকে দিখায়া হ্যায়। আজ দোনোহি দেশ ইস মহামারী কা মজবুতি সে মুকাবলা কর রহে হ্যায় আর এক সাথ মিলকর মুকাবলা কর রহে হ্যায়। মেড ইন ইন্ডিয়া ভ্যাকসিন বাংলাদেশ কে নাগরিক তক ভি পৌঁছে, ভারত ইসে আপনা কর্তব্য সমঝ কর কাম কর রহা হ্যায়। করোনা মহামারীর সময় ভারত এবং বাংলাদেশ উভয় দেশই নিজেদের এই সামর্থ্যের পরিচয় দিয়েছে। আজ উভয় দেশ এই মহামারীর জোরদার মোকাবিলা করছে আর একসাথে মিলে মোকাবিলা করছে। মেড ইন ইন্ডিয়া ভ্যাকসিন বাংলাদেশের নাগরিকের কাছেও যাতে পৌঁছয়, সেজন্য ভারত একে নিজেদের কর্তব্য মনে করে কাজ করছে। শ্রী শ্রী হরিচাঁদজিনে হমেশা হি আধুনিকতা আর বদলাব কা সমর্থন কিয়া থা। মুঝে বতায়া গয়া কি জব মহামারী কা সংকট শুরু হুয়া থা তো ইহাঁ ওরাকান্দি মে আপ সভি নে টেকনোলজি কো আপনায়া, অনলাইন কীর্তন কিয়ে, সামাজিক আত্মবিশ্বাস বড়ায়া। ইয়ে দিখাতা হ্যায় কি শ্রী শ্রী হরিচাঁদজি কি প্রেরণা হমে হর মুশকিল মে আগে বড়না শিখাতি হ্যায়। শ্রী শ্রী হরিচাঁদজি সর্বদা আধুনিকতা এবং পরিবর্তনের সমর্থন করেছেন। আমাকে বলা হয়েছে যে যখন মহামারীর সংকট শুরু হয়েছিল তো এখানে ওরাকান্দিতে আপনারা সকলে প্রযুক্তির ব্যবহার করেন, অনলাইন কীর্তন করেন, সামাজিক আত্মবিশ্বাস বৃদ্ধি করেন। এতে দেখায় যে শ্রী শ্রী হরিচাঁদ দেবজির প্রেরণা আমাদের প্রত্যেক সমস্যার মোকাবিলা করতে শেখায়। শ্রী শ্রী হরিচাঁদ দেবজি কি শিক্ষাও কো জন জন তক পৌঁছানে মে দলিত পীড়িত সমাজ কো এক করনে মে বহুত বড়ি ভূমিকা উনকে উত্তরাধিকারী শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরজি কি ভি হ্যায়। শ্রী শ্রী গুরুচাঁদজি নে হমে ভক্তি ক্রিয়া আর জ্ঞান কা সূত্র দিয়া থা। শ্রী শ্রী হরিচাঁদ দেবজির শিক্ষা প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছতে, দলিত নিপীড়িত সমাজকে এক করতে অনেক বড় মাপের ভূমিকা ওনার উত্তরাধিকারী শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরজির রয়েছে। শ্রী শ্রী গুরুচাঁদজি আমাদের ভক্তি ক্রিয়া এবং জ্ঞানের সূত্র দিয়েছিলেন। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত কহতা হ্যায় অনুনাতা জাতি মাঝে শিক্ষা বিস্তারিত, আজ্ঞা করেন হরিচাঁদ তারে বিধি মতে অর্থাৎ
हरिचंद जी ने हमें समाज के कमजोर वर्ग तक शिक्षा पहुंचाने का आदेश दिया है। श्री गुरुचांद जी ने अपने पूरे जीवन हरिचंद जी के इस आदेश का पालन किया। विशेषकर बेटियों की शिक्षा के लिए उन्होंने अथक प्रयास किए। श्री श्री गुरुचांद चोरी उल्लेख रही है अनुनाता जाति माझे शिक्षा विस्तारित आज्ञा करें हरिचांद तारे विधि मत। अर्थात हरिचांद जी आमादेर समाजेर दुर्बल श्रेणीर मानुषदेर काछे शिक्षा पौंछानोर आदेश दिए। श्री गुरुचांद जी निजेर पुरो जीवन हरिचांद जीर ए आदेशेर पालन करेछेन। विशेषत मेयेदेर शिक्षार जन्य उनी गभीर प्रयास करेछेन। आज ये हर भारतवासी का सौभाग्य है कि वो यहां बांग्लादेश में श्री श्री गुरुचांद जी के प्रयासों से जुड़ रहा है। ओराकांदी में शिक्षा के अभियान से अब भारत के लोग भी जुड़ेंगे। आज एटी प्रत्येक भारतवासीर सौभाग्य जे तारा एखाने बांग्लादेशे श्री श्री गुरुचांद जी प्रचेष्टार संगे जुक्त होच्छेन। ओराकांदीते शिक्षार अभियाने एखन थेके भारतेर जनगण जुक्त हबेन। ओराकांदी में भारत सरकार लड़कियों के मिडिल स्कूल को अपग्रेड करेगी, नई आधुनिक सुविधाएं जोड़ेगी, साथ ही भारत सरकार द्वारा यहां एक प्राइमरी स्कूल भी स्थापित किया जाएगा। ओराकांदीते भारत सरकार मेयेदेर मिडिल स्कूल अपग्रेड करबे, नतून आधुनिक सुविधा प्रदान करबे। एकी साथे भारत सरकार एखाने एकटी प्राथमिक विद्यालय स्थापन करबे। ये भारत के करोड़ों लोगों की तरफ से श्री श्री हरिचंद ठाकुर जी को श्रद्धांजलि है। हम बांग्लादेश सरकार के भी आभारी हैं जो इस कार्यक्रम में हमारा सहयोग कर रही है। এটি ভারতের কোটি কোটি মানুষের পক্ষ থেকে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরজির প্রতি শ্রদ্ধাঞ্জলি। আমরা বাংলাদেশ সরকারের প্রতিও কৃতজ্ঞ যারা এই কাজে আমাদের সঙ্গে রয়েছেন। মতুয়া সম্প্রদায়কে আমারে ভাই বহন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরজি কি জন্ম জয়ন্তীকে পুণ্য অবসর পর হর সাল बारौनी स्नान उत्सव मनाते हैं। भारत से बड़ी संख्या में श्रद्धालु इस उत्सव में शामिल होने के लिए ओराकांदी आते हैं। भारत के मेरे भाई बहनों के लिए ये तीर्थ यात्रा और आसान बने इसके लिए भारत सरकार की तरफ से प्रयास और बढ़ाए जाएंगे। ठाकुर नगर में मौतवा संप्रदाय के गौरवशाली इतिहास को प्रतिबिंबित करते भव्य आयोजनों और विभिन्न कार्यों के लिए भी हम संकल्पबद्ध हैं। मौतवा संप्रदायर आमादेर भाई बोनेरा श्री श्री हरिचांद ठाकुरजीर जन्म जयंतीर पुण्य लग्ने प्रति बछर बारुणी स्नान उत्सव पालन करें। भारत थेके प्रचुर संख्यक पुण्यार्थी এই উৎসবে যোগ দেবার জন্য ওরাকান্দি আসেন। আমার ভারতের ভাই বোনেদের জন্য এই তীর্থযাত্রা যাতে আরো সহজ হয় সেজন্য ভারত সরকারের পক্ষ থেকে আরো পদক্ষেপ গ্রহণ করা হবে। ঠাকুরনগরে মতুয়া সম্প্রদায়ের গৌরবময় ইতিহাসকে তুলে ধরতে মনোজ্ঞ আয়োজন এবং বিভিন্ন কাজের জন্য আমরা সংকল্পবদ্ধ। ভারত আজ सबका साथ, सबका विकास, सबका विश्वास इस मंत्र को लेकर के आगे बढ़ रहा है और बांग्लादेश में इसमें सहयात्री है। वही बांग्लादेश आज दुनिया के सामने
विकास और परिवर्तन का एक मजबूत उदाहरण पेश कर रहा है और इन प्रयासों में भारत आपका सहयात्री है। बंधुरा भारत आज सकलेर साथे सकलेर विकास एवं सकलेर विश्वास এই মন্ত্র নিয়ে এগিয়ে চলেছে আর বাংলাদেশ এতে সহযাত্রী সেই বাংলাদেশ আজ বিশ্বের সামনে বিকাশ আর পরিবর্তনের একটি শক্তিশালী উদাহরণ পেশ করছে আর সেই প্রচেষ্টায় ভারত আপনাদের সহযাত্রী মুঝে বিশ্বাস হ্যায় শ্রী শ্রী হরিচাঁদ দেবজি কে আশীর্বাদ সে श्री श्री गुरुचांद देव जी की प्रेरणा से हम दोनों देश 21वीं सदी के इस महत्वपूर्ण कालखंड में अपने इन साझा लक्ष्यों को हासिल करेंगे। भारत और बांग्लादेश प्रगति और प्रेम के पथ पर दुनिया का पथ प्रदर्शन करते रहेंगे। हमार विश्वास जे श्री श्री हरिचाँद देवेर आशीर्वादे শ্রী শ্রী গুরুচাঁদ দেবের প্রেরণায় আমরা দুই দেশ একবিংশ শতকের এই গুরুত্বপূর্ণ সময়কালে নিজেদের এই লক্ষ্য পূরণ করব। ভারত এবং বাংলাদেশ উন্নতি এবং প্রেমের পথে বিশ্বের পথপ্রদর্শন করতে থাকবে। ইনি শুভকামনাও কে সাথ আপ সবি কা হৃদয় পূর্বক বহুত বহুত ধন্যবাদ করতা হুঁ। এই শুভকামনার সাথে আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় হিন্দ। ভারত বাংলাদেশ মৈত্রী চিরজীবী হোক। জয় হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল। प्रधानमंत्री नरेंद्र मोदी को आप सुन रहे थे।